নমস্কার। আজকে আমি বানাবো আদার মোরব্বা। তার জন্য আমি এখানে 150 গ্রাম মতন আদা নিয়েছি। এটা আমি ছুলে পিস পিস করে কেটে নেব। আদাটা উপরটা আমি ছুলে এভাবে পিস পিস করে কেটে রেখেছি। আগে উপরে ছিলে ধুয়ে নিয়েছি, তারপরে কেটেছি। আর এর মধ্যে দিলাম হাফ চামচ নুন, আর জলটা এরকম দেব যাতে ডুবে থাকে। এইরকম। আর এটা সিটির করতে হবে না, একদম কম আছে 15 মিনিট কি 20 মিনিট রাখতে হবে। বিশ মিনিট আমি কম আছে রেখেছিলাম। এখন এগুলো তুলে ফেলছি। আমি এই জলেই আদাটাকে সেদ্ধ করেছি, জলটা আমি ফেলবো না। এর মধ্যে হাফ চামচ নুন দিলাম, আগেও আমি হাফ চামচই দিয়েছিলাম। আর এখানে হাফ কাপের একটু বেশি, 1.25 কাপ চিনি আছে, দিয়ে দিলাম। এখন আঁচটা বাড়িয়ে দিয়েছি, এটা ফুটে উঠলে আদাটা দিয়ে দেব। তৈরি হয়ে গেল আদার মোরব্বা। এইরকম একটু রস, একটার মতন রস যেই হয়ে যাবে তখনই গ্যাসটা অফ করে দিতে হবে। ঠান্ডা হলে আমি বোতলে ভরবো। আর এটা শীতকালে ভালো লাগবে, কাশি হলে ভালো খেলে খুব ভালো লাগে গলায়।